আসলে ঝালাইয়ের শেষে যদি চুমুরটা না দেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আজকে আয়োজন আমাদের জলপাই, আমরা খুব সুন্দর করে মাখানো আজকে হবে। আসলে আমাদের কোটাকাটি চলছে, তবে আজকে এটা মাখা হবে না, আজকে ঝালাই হবে। আমরা ঝালাই প্লাস জলপাই ঝালাই। এদিকে যে আমাদের মিঠুন ভাই, সে কুটাকুটির কাজ চলছে। আর এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত ছোট ভাই সুজাত, সে আসলে না পারলেও কুটছে। না না ভাইস্তে ভাইস্তে, তোমরা যে দর্শক হয়ে দেখলে তো হবে না, কাজ করতে হবে। গাও বদে একটা গান গাও। আমাদের ঝালাইয়ের যে মূল আকর্ষণ সরিষা বাটা এবং ঝাল মিশ্রিত, তো চলে এসছে। এক পিস হেডমেড একটাই বারে ঢিকল গো, উপরে বারে লাগবে কোনায় যায়। যেই পাও সে আমার দিয়ে দিব, সেই জন্য তো হেডে গেলে আউট হয় বলে আমার গোল হয়েছে তো। ওই আমরা আরে বাড়ি সিদ্ধ মার সব দিসটা গ্যাস করবে। আগে অল্প দে, তুই মাখা থালি হাতে তখন করলে মাখা। লবণ দে, বিট লবণ। হাত ধোয়, যারা হাত দিস না হাত ধোয় যা। অল্প পানি খরচ করবি। লিওন একটু পানি দে, লিওন পানি দে, ওদের হাতটা ধোয়া, সব ফেল দেবে না। বেশি হয়ে যাবে, একটু ঢেলে অল্প করে পানি খরচ করবে। এই তোর বিটটা দেন। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই স্বাদের সেই লুডুসের মশলাটা। আমি বিটটা খাই। না না তুই খা, সব ছেলে মিলে খা, আলু খা। এক পিস করে আমাকে সিট দে, এক সিট করে দিয়ে দে, খাই টেস্ট করে নে কাকে সব। মজা। আসলে মাঠের মধ্যখানে এত সুন্দর একটি আবহাওয়া, এর মধ্যে যে এই যে আমাদের যে আমরা মাখানোর যে পিকনিকটা, দারুণ একটি পরিবেশ, দারুণ জায়গা। তো আমরা এখন খাওয়াই মনোযোগ দিই, নাহলে ফুরি যাবে। মাঝখানে দে, সব ছেলে মিলে জায়গা নিয়ে বসুক। সেদান পেছে যা, রিফাতের জায়গা দে। তাই হইল কেন, তুই তাই হইল খাইস না। আসলে ভিডিও শেষে, ঝালাইয়ের শেষে যদি এই চুমুরটা না দেওয়া যায়, সবকিছু যেন অসম্পূর্ণ থেকে যায়। তা আমি চুমুরটা দিয়ে সবকিছু সম্পূর্ণ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।